সকালে একটু চালাই দিছি, মোটরের সাউন্ড সুন্দর আসছে। ওই কেমিক্যাল আসলে দুদিকে এই ভিতর থেকে যদি বাতাস থাকে তাহলে হালকা শব্দ করে, কিন্তু বাতাসটা যদি সম্পূর্ণ বের করে দেওয়া যায় তাহলে সুন্দর সাউন্ড আসে, এবং সাউন্ডও কম, ঠান্ডাও বেশি আসে, ইফিসিয়েন্সিও আমরা বেশি পাই। এখন মোটামুটি ভিতরে বাতাস নেই আর মোটরের সাউন্ড সুন্দর আসে। পাইপের মধ্যে যদি বাতাস থাকে তাহলে একটু শব্দ পারে, মোটর ঠিক মতো ওয়াটার সাপ্লাই পায় না।